আমার মতো আর প্লিজ কেউ ভুল করলো না, তাহলে কিন্তু এরকমভাবেই ফেসে যাবে। হ্যালো এভরিওয়ান, দিস ইজ অনুরাধা ফ্রম বারুইপুর। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের ব্লেসিংস আর রাধারানীর কৃপাতে আমি অনেক ভালো আছি। তো ফাইনালি শীতকাল চলে এসেছে গাইস। শীতকাল আসা মানে একটা আলাদাই ভাইবস চারিধারে। শীতকাল আসা মানে বাগান ভর্তি ফুল, ছাদ ভর্তি সবজি, প্রচুর প্রচুর রকমের খাওয়া দাওয়া, হই হুল্লোড়, ইমেজ, প্রচুর প্রচুর। কিন্তু আমার কাছে সবথেকে শীতের আনন্দের জিনিস হচ্ছে গাছপ্রেমী মানুষদের মতো আমারও তাই গাছ বসানো। শীতকালে ছাদে প্রচুর গাছ হয়। আমি চলে গেছিলাম বারুইপুরে, বারুইপুর থেকে বেশ কিছু গাছ নিয়ে এসেছি আজকে। গেস করো তো কত টাকার গাছ হতে পারে, এইটা গেস করো। এটা আমি কমেন্ট সেকশানে দেখতে চাই কে কতটা মন দিয়ে ভিডিওটা দেখলে। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি গাছগুলো নিয়ে। এর মধ্যে প্রচুর গাঁদার ভ্যারাইটি রয়েছে, আর তার সাথে শীতের প্রচুর গাছ। আমি সব গাছের নাম এখনও অবধি বাজেয়াপ্ত করে উঠতে পারিনি। মোটামুটি বাজারে যত রকমের ভ্যারাইটি ছিল আমি চেষ্টা করেছি আমার ছাদ বাগানে দুটো একটা করে ভ্যারাইটি রাখতে। শুধুমাত্র পেনজিটা আমি আনতে পারিনি, কারণ পেনজিটা ফার্স্ট স্পটিংয়ের গাছ ছিল, আর ওইটা এতটাই দাম বলছিল যে আমার বাজেটের বেশি হয়ে যাচ্ছিল অনেকটা, সেই জন্য পেনজিটা আমি নিতে পারিনি। আর স্ট্রবেরি আমি পাইনি বাজারে আমি স্ট্রবেরি গাছ পাইনি। আর একটা জিনিস আমি পাইনি, সেটা হচ্ছে ব্রোকলি। তো আমাকে ওরা বলেছে নেক্সট উইকে এনে দেবে। ব্যাস, তো যে কটা পেয়েছি সেগুলো একদম ছোঁ মেরে আমি নিয়ে চলে এসেছি। আর কত রকমের ভ্যারাইটির গাছ আছে তোমরা বলো। এর মধ্যে অনেক কিছু কিনেছি, বেশ কিছু শীতের ফুল কিনেছি। আমার তো আবার একটু শাকসবজির বাহার আছে, অনেক বেগুন গাছ কিনেছি। একটা থাই ভ্যারাইটির বেগুন গাছ একটা কিনতে গিয়ে 5টা কিনে ফেলেছি। মানে আমি এই রকমই করি, আর ওরা আমাকে দিদি নাও দিদি নাও দিদি নাও এই করতে করতে এতটাই গুছিয়ে দেয়, অনেক টাকা বিল হয়ে যায়। আর মা আমাকে বলেছে এরকম মেয়ে যে শ্বশুরবাড়িতে যাবে, জামাইকে সারা জীবন কাঁদতে হবে, এত বাজারে গেলে গাছ কেনার কি দরকার কি দরকার। কিন্তু জানো তো, এই গাছ থেকে ফল হলে সেই ফল আমরা খাই, এই গাছ থেকে সবজি হলে সেই সবজিও আমরা সবাই খাই। আর ফুল তো অবশ্যই মাধবের সেবাই লাগে। কিন্তু তারপরেও আমাকে এরকম বলে, কি করব বলো তো। আমার মতো কি যে কপাল, তোমাদেরও কি এরকম শুনতে হয় বলো তো।